তাহলে আমরা সনি টিভিতে ছবিও নাই সাউন্ডও নাই। আগে সাউন্ড নাই তো ছবি গেছাল আগে, পরে ছবি গেছে গা স্ট্যান্ড বাই পাওয়ার অফ। দেখি এই 2.2 রেজিস্টার খারাপ। নতুন একটা 2.2 লাগিয়ে দিই। সব ভোল্টেজ ঠিক আছে, বুঝছেন? আপনার জেনে যা ভোল্টেজ থাকার কথা সব ভোল্টেজ ঠিক আছে, আমি চেক করলাম। আপনার শুধু একটা 2.2 ওহমসের রেজিস্ট্যান্স খারাপ। 2.2 রেজিস্ট্যান্সটা আমি চেঞ্জ করে দিই। ভোল্টেজটা চেক দেই, দেখা যাক আমাদের ভোল্টেজটা কি আছে। হ্যাঁ 136 37। আচ্ছা লাইট চলে আসছে। দেখি ছবির কন্ডিশন। আমার ওটা ছবি আসছে তাই না? তাহলে আমাদের সমস্যা ছিল 2.2 রেজিস্ট্যান্স। ওকে, ভিডিও ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।